আসসালামু আলাইকুম বন্ধুরা, সবুজ বেসিক টেকনোলজি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রেলওয়ে বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি বিস্তারিত জানার আগে যারা আমার চ্যানেলে সম্পূর্ণভাবে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন আইকনে ক্লিক করে রাখুন। বন্ধুরা, বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এটি একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। 1505টি পদে লোক নিয়োগ করা হবে। আপনারা যারা এসএসসি পাস আছেন তারা আবেদন করতে পারবেন। বিস্তারিত দেখুন। পদের নাম গেটকিপার বা গেটম্যান। বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা ১৫০৫। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। আবেদনকারীদের নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে এবং আবেদনকারীদের আবশ্যিকভাবে কমপক্ষে ২ বছরের রেলওয়ে প্রকল্পে গেটকিপার এবং গেটম্যান হিসেবে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে চাকরিরত এবং প্রবেশের বয়সসীমা ৩০ বছর এবং মুক্তিযোদ্ধা প্রার্থীদের বয়সসীমা ৩২ বছর এবং প্রার্থীর স্বহস্তে নির্দিষ্ট আবেদন ফরমে আবেদন করতে হবে। আবেদন ফরম বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইট railway.gov.bd ওয়েবসাইট থেকে তারা আবেদন করতে পারবে। প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফরম পূরণের সময় যথাযথ টিক চিহ্ন দিতে হবে এবং নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য হবে। আবেদনের সময় প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সংযুক্ত করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষায় প্রার্থীদের পরীক্ষা গ্রহণের সময় আবেদনপত্রের সাথে সংযুক্ত সকল সনদপত্রের এক সেট মূল কপি এবং মৌখিক পরীক্ষা বোর্ডের প্রদর্শন করতে হবে। পোষ্য সংক্রান্ত আবেদন ফরম বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইট www.railway.gov.bd ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে এবং আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি ১০০ টাকা মহাপরিচালক বাংলাদেশ রেলওয়ে এর অনুকূলে চালান পদ্ধতির মাধ্যমে এত নম্বর কোডে এবং সকল তালিকাভুক্ত তফসিলি ব্যাংকের যে কোনো শাখায় জমাদান করা যাবে। আবেদনপত্রের সাথে চালানের মূল কপি সংযুক্ত করতে হবে এবং চালানের মূল কপি ব্যতীত কোনো আবেদনপত্র বৈধ বলে গণ্য করা হবে না। বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে এবং আবেদনপত্রের সাথে পত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না এবং পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্রের স্বাস্থ্য বিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং আবেদনকারী কর্তৃক স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আগামী 14/5/2023 তারিখ হতে 31/5/2023 খ্রিস্টাব্দ তারিখ এর মধ্যে রেজিস্টার্ড এবং ডাকযোগে স্বহস্তে পাঠাতে হবে এবং আবেদনপত্র প্রেরণকালে খামের বাম দিকে ওপরের অংশে পদের নাম, প্রার্থীর নাম এবং স্পষ্টভাবে উল্লেখ করতে হবে।